তো যেটার জন্য আমি রিকোয়েস্ট করছি কসমো বাইট, যে মডেলটা আমি নিয়েছি গেমিং মডেল, এবং ব্লু সুইচ নিয়েছি, শুধুমাত্র আমি আওয়াজের জন্য নিয়েছি। এই হচ্ছে আমার কিবোর্ড, সব কিছুই ঠিকঠাকই আছে, কিন্তু আওয়াজটা হচ্ছে না। এখানে আমি যেমন যে বাটনটা প্রেস করছি, এখন সমস্ত কিছু অফ করে দিয়েছি, ফ্যান ট্যান যত যা আছে। এবার সুইচটা আমি প্রেস করছি, এই সুইচটা প্রেস করছি, দেখেন এই যে সাউন্ডটা শোনাচ্ছি, এই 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 আওয়াজটা হচ্ছে না। এরকম আওয়াজ হবে, কিন্তু এই যে যে সুইচটা আমি প্রেস করছি, দেখেন আওয়াজ হচ্ছে না এখন। এই দেখেন সঠিক আওয়াজটা হচ্ছে না, পাচ্ছি না এখন। এই দেখেন সঠিক আওয়াজটা কিন্তু পাচ্ছি না। এটা আওয়াজটা দেখেন, এখানে আওয়াজটা আছে কিন্তু এখানে আওয়াজটা নাই, সঠিক পাচ্ছে না। এই যে এই যে স্ক্রিনশট যেটা বেশি ব্যবহার হয়েছে সেটা আওয়াজ কিন্তু হচ্ছে না। এই যে এটাতে আওয়াজ দেখেন কত সুন্দর, এই দেখেন, এই দেখেন এটাতে আবার আওয়াজ নাই। আওয়াজ আছে, এই কিটিক যে আওয়াজটা হবে ওই আওয়াজটা নাই। ওভারঅল সব কিছু ঠিক আছে, কিন্তু আমি আওয়াজ চাইছি। এই দেখেন F1, আওয়াজ নাই। এই দেখেন এগুলো না, আওয়াজ সঠিক পাওয়া যাচ্ছে না। F3, F5, এই দেখেন আওয়াজ নাই। এই দেখেন, এই দেখেন এ দেবে থেকে যাচ্ছে।